নবীর চেহারা মলিনীটা আমার আল্লাহর কাছে ভালো লাগে না নবীর মনে বড় কষ্ট এটাও আল্লাহর কাছে ভালো লাগে না রাহমাতুল লিল আলামিন মন করলো আমার আল্লাহ বলেন না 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 আমার হাবিবের মন খারাপ থাকতে পারে না আমার হাবিবের চেহারা মলিন থাকতে পারে না জিবরাইল যাও আমার বন্ধুর কাছে গিয়ে কোরআনের সূরাটি নাযিল করে দাও নাম সূরা কাউসার জিবরাইল এসে কোন নবী গো কেন চেহারা মলিন করেন আল্লাহ আপনার উপরে সূরা নাযিল করেছেন শুনেন ইন্না আতাইনাকাল কাউসার ফসল্লি লিরব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা والابتر الله رب العالمين বলেন হাবিব তাদের কথা শুনে আপনি চেহারা মলিন করেন আপনি মনক্ষুণ্ণ হন কেন না মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নাই আমি আল্লাহ অবশ্যই আপনাকে কাউসার দান করলাম হাবিব আপনার ছেলে না কিন্তু আপনার সুনাম টিকিয়ে রাখার জন্য আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম মাখানা ছেলেও ইমান ছাড়ে না সর্বশেষ ছেলে ডাক দেখো মা যতই তুমি চেষ্টা করো না কেন যতই তুমি বায়না ধরো না কেন যতই তুমি পানাহার থেকে বিরত থাকো না কেন মা গো ও মা শুনে রাখো আমি বিশ্ব নবীর কালেমা গ্রহণ করেছি মা আমি এই কালেমা কোনোদিন ছাড়তে পারবো না আল্লাহ আকবার কোন আমি কালেমা ছাড়তে পারবো না ঈমান ছাড়তে পারবো না ও মুসলমান হকের উপরে অটল আর মজবুত হয়েছিলেন আর অপর দিক থেকে মা ছিলেন তার বিরোধী কিন্তু রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবীর ইন উপরে ঈমান আনা কালেমার উপরে মজবুত থাকার কারণে একটা সময় গিয়ে দেখা গেছে যখন সন্তান কোনো ভাবি তার কথা মানে না মা আর খাওয়াইতে আসে না মা এবার চিন্তা করতে লাগলেন তাহলে নিশ্চয় আমাকে একটু বুঝতে হবে এই জায়গার ভিতরে কি আছে যেই নবীর কালেমা গ্রহণ করলে মাকে ভুলে যায় মা না খেয়ে মারা গেলেও মায়ের দিকে ফিরে আসে না অবশ্যই এখানে কিছু আছে খোঁজ করতে গিয়ে শেষ পর্যন্ত মা নিজেও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد
محترم مسلمین علی کرام اللہ رب العالمین دربار شکریہ آدھائی کرچی جنہی آمدر کے دعایا کرے مایا کرے مبیتر جمار دینے جمار نماز ادائی ردش مستید اشار بشار کچھو کوتھا قرآن حدیث رالو کے بولبار ایبان شنبار توفیق دان کرچین محبت شبائی شکریہ آدھائی کری الحمدللہ اللہ رب العالمین دعایا او مایا अनुग्रह मेहरबानी जल्ला पाक अमाके अपना के मस्जिदे आशार सुजोग दिए छे अल्लाह रब्बुल आलमीने निकटे जे जागाटी प्रिय जेखाने आसले अल्लाहर प्रिय होवा जाय सेखानेई अल्लाह अमाके अपना के आशार सुजोग दिए छे महतरम उपस्थिति اللہ رب العالمین جوگے جوگے منوش در ہدایت جننے منوش کے شوٹھیک پوتر اوپر رکھر جننے دنیا جیونے شانتی کون پوتھے اور پروکالر مکتی کون پوتھے شی پوت دیکھانور جننے جوگے جوگے اللہ رب العالمین نبی رسول پر رن کرے چلے تاروئی دھاراوہی کتا ہے امار اپنا نبی شربوشش نبی شربوشش نبی نبی در نبی بیش نبی محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم کے اللہ پاک دنیا تے پریرون کرے چھن تو نبی پریرون نبی راگمان دنیا تے مانوب جاتیر ہدایتیر جننے انہین نبی گھن جو تو دین دنیا تے چلین دائیت تو پالون کرے چھن نبی دنیا تے کے چولے گے سے ان تو منوش ابر اللہ کے بھولے گے سے تو تا دیر ہدایت جننے پرو بڑتی تے اللہ رب العالمین ابارو نبی پرنون کرے چن رسول پرنون کرے چن دھرا بہی کتا چھلا کین تو امار اپنا نبیر مدد میں تو نبو ہوتے رہی دھرا بہی کتا شیش ہوئے جب شیش ہوئے جب امار اپنا نبیر نبوت قیامت پر جن تو چولو مان تھک بے ایکارو نے امار اپنا दावतेर ए मिशने उन्हीं अन्यान्य नबीदेर तुलनाय बेशी कष्ट करेछेन दावत खूब मजबूत भावे दिएछेन अवस्थाटा एमन भावे तैरी करेछेन एमन तैरी होयेछे दावतेर मेहनतेर फले आल्लाह पाक एमन एकटा अवस्था तैरी करे दिएछेन जे कियामत पर्यन्त आर कोनो नबी आसार दरकार होबे ना नबीर काज नबीर उम्मत कियामत पर्यन्त चालिये जाबे एखोनो पर्यन्त चलतेछे اخونو پر جنتو چلتے سے قیامت پر جنتو ہی چل بے ایبان رسول بولے چن لا یزال طائفت من امتی ظاہرین علی الحق لا یضرهم من خذلهم حتی یاتی امر اللہ امار امتر مدی اکتا دول اکتا گروپ شب شموی حکر اوپر مضبوط تھک بے حکر اوپر مضبوط ہوئے ترہ تھک بے قیامت پر جنتو تا در کے کیوں لنچو تو گرتے پر بنا होले बड़ी सुसंग बात जे यही नबीर उम्मत कहनो यह सबाई एक साथे हॉक ते के बिच्छु तो हो बे ना दूरे जाबे ना एक ता दौल सब समय हॉकेर ऊपरे मजबूत होए थक बे अल्लाह जना आमादेर के ओय दौलेर अंतर्भुक्त करे दें दूरे कौन आमी तो रसूले करीम सल्लल्लाहु अलैहि वसल्लम एक अलेमर दावत दिए चे दिने रात्रे प्रकाश्य गुपने घोरे बाहिरे रास्ता घाटे हाटे बाजारे जेखाने नबी जेखाने सुजुक पैसे शेखानी गिये चे मेलाजम तो शे मेलाते अल्लाह रसूल गिये तदरीके कलेमर दावत दिये चे हाजिर मौसुमे नबी कलेमर दावत दिये चे सबाई एक कलेमर दावत ते के बीरोतो रखते चाहे मनुष्य के कलेमर दावत ग्रहण करे ना बाहर थे के मौका थे होते सीजन जी मानुष गुलो आशे ताराओं जनों एक अलेमर दावा ग्रहण करते ना परे नबीर कोता जनों ना सुने नबीर कसे जनों ना जा सीजन ने मौकर काफिर बीमान द सब व्यवस्था पना करे रखे चलो किंतु कोनो व्यवस्था पना इकाजे आशे नहीं कारण दीन कार कलेमर जी दावा दीचन जी दीनर दावा तो भी تو اللہ دین کے دنیا کافر بے ایمانے اٹکیے رکھ بے کہ ہم نے ٹھیکایا رکھ بے کہ من کرے ایٹھا تو ہوئی تھی ہی پارے نا
এইজন্য তারা যতই চেষ্টা করেছে না কেন যত রকমের চেষ্টা করেছে কোন চেষ্টাতেই কাজ হয় নাই হ্যাঁ সাময়িক কষ্ট হয়েছে রাসূলের কষ্ট হয়েছে নির্যাতিত হয়েছে কিন্তু কোন ভাবে তারা ঠেকায় রাখতে পারে নাই আটকায় দিতে পারে নাই দ্বীনের দাওয়াতের কাজ চলছে তো চলছে চলছে তো চলছে যাইতে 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 সেই বিদায় হজের দিনে নবম হিজরিতে رسول كريم صلى الله عليه وسلم بشر نبي رحمة للعالمين الله رب العالمين آيات نزل كره جنايا دلن اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا النبي أمي الله إسلام كي پوری پورن كره دلن إسلام روپر أمي الله سنتشت ہوئے گلن তো ইসলাম ধর্মের উপরে আল্লাহ সন্তুষ্ট দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন পূর্ণতার ঘোষণা নবীর জীবদ্দশায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তার মানে দ্বীন আর অসম্পূর্ণ নাই সম্পূর্ণ হয়ে গিয়েছে তো এত বাধার পরেও আমার আল্লাহ দ্বীনকে সম্পূর্ণ করে দিয়েছেন তো যত বাধার ভিতর দিয়ে আমার আল্লাহ দ্বীনকে সম্পূর্ণ করেছেন এতে করে বোঝা যায় হাজারো বাধা বিপত্তি আসলেও দ্বীন একেবারে অসম্পূর্ণ হয়ে যাবে না ইসলাম শূন্য হবে না পৃথিবী ইসলাম শূন্য যেদিন হবে সেদিন তো আর দুনিয়া দুনিয়াই থাকবে না কিয়ামত হয়ে যাবে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অনেক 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 কষ্ট দিয়েছে চলার পথে বলার পথে কাজকর্ম করার পথে নবীজি নামাজের সেজদায় গেলে উটের ভুঁড়ি পর্যন্ত আমার নবীর সেজদারত অবস্থায় মাথার উপরে তারা চাপিয়ে দিয়েছে যাতে করে নবীজি মাথা মুবারক উপরে আর উঠাইতে না পারেন এমন করে তারা আমার নবীকে আপনার নবীকে কষ্ট দিয়েছে মহতারাম হাজিরিন কষ্টের পরেও নবী দাওয়াতের কাজ বন্ধ করেন নাই এখানে একটি কথা আমি বলতে পারি সেটা হলো প্রত্যেক নবীর জন্যই আল্লাহ একদল মানুষ বিরোধী বানায়া দিয়েছিল আল্লাহ বানায়া দিয়েছিলেন একদল মানুষ কি বিরোধী তারা ছিল বিরোধী দেখেন রব্বে করিম কোরআনে ঘোষণা করেছেন ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান মিনাল মুজরিমিন পাপিষ্ঠদের মধ্যে অপরাধীদের মধ্যে একটি দল পয়গম্বরদের জন্য আমি আল্লাহ শত্রু বানায়া দিয়েছি মানে তারা সব সময় ছিল তো আমার আপনার নবীরও শত্রু ছিল তাহলে এখন আপনারা একটু বলেন নবী তো কোন দিক থেকে কোনো ত্রুটি ছিল না সামান্য পরিমাণ কোনো ত্রুটিও ছিল না শুধুমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীর যদি শত্রু হয় তো আমরা মুসলমান আমরা যদি কালেমার কথা বলি আমরা যদি নামাজের কথা বলি নামাজ পড়ি নামাজের কথা বলি ইসলামের কথা বলি হক কথা বলি তাহলে অবশ্যই আমাদের উপরেও কিছু না কিছু বিপদ তো অবশ্যই আসবে কিছু না কিছু সমস্যা তো অবশ্যই আসবে কারণ সত্য যদি আপনি বলতে চান একটা কথা খেয়াল করতে হবে আমি আগে একদিন মনে হয় বলেছিলাম যে আমি যদি বলি আমরা যদি বলি প্রত্যেকই যদি আমরা বলি যে আমি হালাল খাইব সবাই যদি আমরা বলি যে আমি হালাল খাইব আমরা হালাল খাইব এই একটা কথার উপরে যদি আপনাকে আমল করতে হয় যে আমি হালাল খাবো তাহলে হাজারো হারাম আপনার জীবন থেকে বিদায় হয়ে যাবে হারাম কিন্তু একটা না চুরি করা ডাকাতি করা দুর্নীতি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া তাহলে আপনি একটা কথার উপরে আমল করেন যে আমি হালাল খাবো তাহলে আপনি দেখবেন আপনার জীবন থেকে কত হারাম বিদায় হয়ে যাবে তাহলে আমি আর আপনি যদি চিন্তা করি যে আমি সত্য বলবো তাহলে আপনার জীবন থেকে হাজারো মিথ্যা বিদায় হয়ে যাবে অনেক চিন্তার বিষয় কারণ সব জায়গাতে সত্য বলা এটা কিন্তু একেবারে সহজ জিনিস একটু না একটু কঠিন কারণ আপনি যদি সব জায়গায় সত্য বলতে চান আর বলতে যান তাহলে আপনাকে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হওয়াই লাগবে না হয়ে পারবেন না এটা অত্যন্ত কঠিন এই জন্য বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আগেই বলে গিয়েছেন তোমরা সত্য বলবা তো সত্য তোমাদের জন্য অত্যন্ত অপরিহার্য কারণ সত্য তোমাদেরকে নাজাত দিবে মিথ্যা তোমাদেরকে ধ্বংস করবে উপস্থিত মুহূর্তে অনেক সময় দেখা যায় মিথ্যা বললে একটু ছাড় পাওয়া যায় কিন্তু মনে রাখবেন একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়া একটা মিথ্যা কথাকে সামাল দিতে যাইয়া আরো 50টা মিথ্যা কথা বলতে হয়
একটা দুইটা জায়গাতে না বহু জায়গাতে বলতে হয় একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে আমি আপনি মনে করি যে মিথ্যা না বললে আমি এখানে একটু পার পেয়ে যাব একটু সার পেয়ে যাব দেখা যাবে এই মিথ্যাটাকে টিকাইতে গিয়ে আরো বহু জায়গাতে আপনাকে মিথ্যা কথা বলতে হচ্ছে না হইলে এই কথাটাকে টিকায় রাখা যায় না আল্লাহ আমাদের সবাইকে সত্য বলার তৌফিক দান করুন সত্য বলা এটা হলো মুসলমানের স্বভাব আর মিথ্যা বলা এটা হলো মুনাফিকদের স্বভাব এখন তো আমাদের মিথ্যার উপরেই যেন আমরা চলছি আগে তো আমি একটা কথা বলি আর কি আগে তো একটা সময় ছিল যে মানুষ হঠাৎ কদাচিত কখনো কখনো মিথ্যা বলতো আর এখন আমরা মাশাআল্লাহ বলি মিথ্যা মাঝে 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 আমার উস্তাদের জবানে আমি শুনছিলাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যান মিনাতে কি জন্য কুরবানি দেওয়ার জন্য কে কাকে নিয়ে যায় বাবা ছেলেকে নিয়ে যায় কুরবানি দেওয়ার জন্য সে বলেন দেখি কথাটা কতটা বাহ্যিকভাবে বিশ্বাসযোগ্য কতটুকু স্বাভাবিকভাবে যদি আপনি একটু চিন্তা করেন দেখি কথাটা কতদূর বিশ্বাস করা যায় যে বাবা তার ছেলেকে কুরবানি দেওয়ার জন্য নিতে আসে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে জায়গায় জায়গায় শয়তান হামলার চেষ্টা করেছিল করতে পারে নাই শেষ পর্যন্ত হযরত হাজেরার কাছে আসছে আয়েশা বলতে আছে হাজেরা ছেলেকে যে আজকে দিয়ে দিলা কোথায় দিছো কোথায় নিছে জানো কো ছেলে তো তার বাবার সাথে গেছে কো বাবা কেন নিয়ে গেছে কো বাবা নিয়ে গেছে বাবার সাথে করে নিয়ে গেছে পারে না তোমার ছেলেকে তো তার বাবা আজকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেছে জবাই করবে হযরত হাজেরা সাথে সাথে কো শয়তান তুই বলিস কি দেখেন শয়তান তো শয়তানের সুরতে গেছে না হযরত হাজেরার সামনে তো শয়তান শয়তানের সুরতে গেছে না তো গেছে তো মানুষের সুরতে গিয়ে বলতে আছে যে তোমার ছেলেটাকে কুরবানি করার জন্য নিচ্ছে হযরত হাজেরা কো তুই শয়তান বাবা কি তার ছেলেকে কুরবানি দেয় শয়তান সাথে সাথে কো হাজেরা জীবনে বহু মিথ্যা কথা বলেছে কিন্তু আজকের কথাটা মিথ্যা না আসলে আমি শয়তান আজকের কথাটা মিথ্যা না আসলে আমি শয়তান আর আসলেই ইব্রাহিম ইসমাঈল কে জবাই করার জন্য নিয়ে গেছে হযরত হাজেরা তখন বলেন শয়তান আমার স্বামী আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী আর নবী আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করতে পারে না যদি এমনই হয়ে থাকে তাহলে এটা আল্লাহর হুকুমই উনি করছেন আমার কোনো আপত্তি নেই وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত ওহির মাধ্যমে জানায় দেওয়া না হয় কোন পয়গম্বর আল্লাহর নির্দেশ ছাড়া এমন কাজ করতে পারে না হযরত হাজেরা কো আমার স্বামী আল্লাহর পয়গম্বর আর পয়গম্বর আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কাজ করতে পারেন না অতএব যদি এমন হয়ে থাকে তাহলে সেটাও আল্লাহর হুকুমেই হচ্ছে কোনো অসুবিধা নেই আল্লাহ আপনাদের কি মনে হয় হযরত হাজেরা কি আর আমাদের মতো ঈমানদার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে হওয়ার পরেই ছেলে আর ছেলের মাকে নির্বাসনে নির্বাসনে রেখে দিয়ে আসতেন ওই জায়গা হযরত হাজেরা বারবার জিজ্ঞেস করেছিলেন বারবার যে আপনি আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন জবাব দেন না কোথায় রেখে যাচ্ছেন জবাব দেন না এক পর্যায়ে হযরত হাজেরা জিজ্ঞেস করেছিলেন আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন এটা কি আপনার ইচ্ছা নাকি আল্লাহর হুকুমে পয়গম্বর ইব্রাহিম তখন জবাবে বলেছিলেন পয়গম্বর আল্লাহর হুকুম ছাড়া কাজ করে না অতএব এখানে আমার ইচ্ছাই রেখে যাই নাই আল্লাহর নির্দেশেই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি হযরত হাজেরা সাথে সাথে এবার আর ধরে রাখলেন না ছেড়ে দিলেন আর তিনি তার অভিপ্রায় অভিমতটি ব্যক্ত করে বলছেন ইদান লা ইয়ুদাইউন আল্লাহ যদি সত্যি আল্লাহর হুকুমে আমাদেরকে এখানে রেখে যান তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না আর একটু জোরে কর না সুবহানাল্লাহ যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে তাহলে আল্লাহ আমাকে আমাদেরকে ধ্বংস করবেন না কারণ এমন আল্লাহর ইবাদত তো আমরা করি না যে আল্লাহ মরুভূমিতে আমাদেরকে লালন পালন করতে পারবেন না কথা কোনা আমাদের দেশের ছাগলে ঘাস খায় কোন কোন দেশের ছাগলে পাথর ছাটে
কোন কোন দেশের ছাগলে ঘাস পাইবে কোথায়? ঘাসই তো নাই, পাথর ছাটে। তো পাথর ছাটতে ছাটলে তাদের খাদ্য মিলে, তাদের পেট ভরে, তাদের শরীর গঠন হয়, কোনো অসুবিধা হয় না। মহতারাম হাজরিন, আর আমাদের দেশের ছাগলে যদি পাথর দেন, তাহলে এবার একটু চিন্তা করে দেখেন, একই ছাগল, এটা বাংলাদেশেরটা ঘাস খায়, অন্য দেশেরটা পাথর ছাটে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা কি চিন্তা করতে পারেন, হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, আল্লাহ যে একজন কেমনে চিনছেন? কো একটা পোকা দিকে আর একটা পাতা দিকে চিনছেন। কো কেমন করে? কো একটা পাতা, কি একটা পোকা আছে, কি নাম বলছেন? যে এই পোকাটা খাইলে এটা যে লেদা দেয়, আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি আর কি, অন্য পোকা বা অন্য প্রাণী খাইলে একই পাতা, একই পাতা, রেশমের পাতা আছে না, পাতা এটা খাইলে অন্যান্য প্রাণী খাইলে লেদা দেয়, আর রেশমের যে পোকা আছে একটা নির্দিষ্ট, এই পোকাটা যদি এই পাতা খায় তাহলে তার ভিতর থেকে রেশম বের হয়। তো একই পাতা অন্য প্রাণী খাইলে লেদা বের হয়, আর রেশমের পোকা খাইলে এখানে রেশমি সুতা বের হয়। যেই মালিক, যেই মালিক এই দুই প্রাণীর পাকস্থলীর ভিতরে এমন ব্যবস্থা রাখলেন, সেই মালিক অবশ্যই তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তিনি সর্বশক্তিমান, তিনি ছাড়া আর কারো পক্ষে এত ক্ষমতাওয়ালা হওয়া সম্ভব না। একটা পাতা, পাতা খাইলে তো অন্য অন্যান্য প্রাণীরা খাইলে লেদা হয়, আর রেশমের পোকা খাইলে রেশম হয়। আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত কুদরতের মালিক, কত কুদরতের মালিক, কত কুদরতের মালিক। মহতারাম হাজরিন, সেই কুদরতওয়ালা খোদার যদি গোলামি আমরা করতে পারি, তাহলে আমরাও দুর্বল হওয়ার কথা না, আমরাও সবল হওয়ার কথা। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর গোলামি করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মহতারাম হাজরিন, তো বলছিলাম আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি ওই জায়গাতে বলছেন যে আমি তো এমন খোদার ইবাদত করি না যে খোদা আমাকে মরুভূমিতে লালন পালন করতে পারবেন না, আমার আল্লাহ চাইলে মরুভূমিতেও আমাকে লালন পালন করতে পারবেন, আমাকে বাঁচায় রাখতে পারবেন, সেই ক্ষমতা আল্লাহর নাই। হযরত হাজেরা একটা সময় অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছেন, দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন অপর দিক থেকে হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের গোড়ালি দিয়ে জমজম জমজম আল্লাহ চালু করে দিয়েছেন, পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, এমন পানি, এমন পানি, এমন পানি, যেই পানির কোন নমুনা পৃথিবীর আর কোন জায়গায় আর কোথাও, আর কোথাও নাই, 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 নাই হবেও না। বিশ্ব নবী বলেছেন, মা উজামজম লিমা শরীবা, জমজমের পানি যে যেই নিয়তে পান করবে আল্লাহ তার সেই নিয়ত পুরা করে দেবেন না। সুবহানাল্লাহ কেন যে অনেকে দরবারে বাবার দরবারের পানির বরকতের জন্য, অমুক বাবার পানি, তমুক বাবার পানি, অমুক কানের পানি, তমুক কানের পানি, না দানের দল, পানি আল্লাহ দিয়ে রাখছে কোনটা, পান করতে কোনটা নিয়ত করে আর পান করতে যায় কোনটা, গাদার দল। আমার ভাইয়েরা, বিশ্ব নবী বলেছেন জমজম যে যেই নিয়তে পান করবে, অসুস্থ আপনি সুস্থতার নিয়তে পান করেন। তবে একটা কথা মনে রাখবেন, যারা আল্লাহ আপনাদের সবাইকে বারবার সেই মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করুন, আপনাদের বরকতে আল্লাহ আমাকেও যেন তৌফিক দান করেন। মহতারাম হাজরিন মনে রাখবেন, জমজম পান করবেন তো পেট ভরিয়া গিয়া খালি মুখ কান লাগাইয়া সার কাফের মতো এরকম সুমুখ দিয়েন, জমজম পান করবেন তো পেট ভরে পান করবেন, একেবারে আইতে আইতে যেন ইহন পর্যন্ত আসে, কোনো অসুবিধা হবে না। যত বেশি পান করবেন তত বেশি বরকত পাবেন, যত বেশি পান করবেন তত বেশি বরকত পাবেন। মহতারাম হাজরিন, আল্লাহ আপনাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। বহু কষ্ট করে অনেক সময় তওয়াফ করা লাগে, আজ হিসাবে তো সবাই সিরিয়ালে বসা, বহু কষ্ট লাগে অনেক সময়, আর যদি গরমের দিন হয় তো জোহরের পরে তো আমরা বাঙালি অনেক আল্লাহর মধ্যে তওয়াফে যাই, কথা বুঝেন না, গরম আর গরম তো আসলেও গরম। তবে একটা জিনিস আমি একটু পরীক্ষা করে দেখছি, মানে যেই টাইমটাকে বেশি গরম মনে করা হয় এই টাইমে তওয়াফের মধ্যে বেশি আসান হয়, বেশি আসান হয়, কারণ আমরার মতো যেমন দুর্বল যারা সব দিকটুকু গরম, এই জন্য ওই টাইমে তওয়াফের জায়গাটা তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে, যার কারণে যেই তওয়াফ করতে লাগে 40 মিনিট এটা হয়ে যায় 25 মিনিটে, হয়ে যায় 20 মিনিটে। মহতারাম হাজিরিন, আর এটা তো আপনাদেরকে এখানে কেমনে বুঝাইতে পারি, এটাও তো কথা, তওয়াফের একটা সিস্টেম আছে,
এই সিস্টেম যদি কেউ মানে অনুসরণ করতে পারে তাহলে আস্তে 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 কাঁচা কাঁচা চলে যেতে পারে আর যত কাঁচা কাঁচা যাবে তত তাড়াতাড়ি মানে কম সময় হবে অনেকে আমরা যারা যাই বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে তারা তো মাশাআল্লাহ একটু ভিড়টির দেখলেই আগে ভাগেই একেবারে বর্ডারে তা ঘোরাঘুরি শুরু করে কারণ বর্ডারে তা ঘুরতে গেলে দেখা যায় এমন হয় প্রায় দেড় ঘন্টার মতো অনেক সময় লাগে যায় এক টফ করতে গিয়া সাত চক্কর দিতে গিয়া দেড় ঘন্টার উপরে অনেকের লাগে উপর দিয়ে যদি কেউ যায় দুতলা দিয়া তাহলে তো মাশাআল্লাহ তার ফোনে দুই ঘন্টার উপরে লাগবে এই জন্য আমাদের আমাদের এই দিকের যারা তারা একটু এই সিস্টেমে কম যাক শুধু বাহির সাইডে থাকতে চায় যেখানে একটু ভিড় কম মনে করে আর কি ভিড় কম মনে করতে গিয়া আল্লাহর রহমতে দেখা যায় অনেক বেশি সময় লাগে আর যদি আপনি তওয়াফ শুরু করবেন তো শুরু চক্করের ভিতর দিয়া ঘুরবেন আস্তে আস্তে বাম দিকে যাবেন ফাঁক পাইবেন তো বাম দিকে যাবেন ফাঁক পাইবেন তো বাম দিকে চাপবেন কারণ যত বামে যাবেন তত কাবার কাছে যাবেন হাঁটছেন আপনি কাউকে ধাক্কা দেওয়ার দরকার নাই কাউকে কষ্ট দেওয়ার দরকার নাই হাঁটতে থাকবেন হঠাৎ করে দেখবেন সামনে ফাঁকা আছে আপনি একটু বাম দিকে যাবেন দেখবেন আস্তে আস্তে কাছে যাইতে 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 অনেকটা কাছে চলে যাবেন তবে একেবারে বেশি কাছে যে জায়গাটা এখানে একটা স্রোত আছে এখানে আবার আমরা থেকে দেড় ফুট উঁচা লম্বা লম্বা লোক আছে যাদের কাছে গেলে আপনি দেখবেন আপনার মাথার এবার বগলের নিচ যদি সাফার পড়তেন তো এখানেই কাম সারা যেতে পারে এটা খেয়াল করতে হবে তো যাক ওই আস্তে আস্তে বামে চাপতে চাপতে আপনি দেখবেন যে এক থেকে দুই চক্করের মাসের মধ্যেই আপনি মোটামুটি কাছাকাছি চলে গেছেন তাহলে দেখবেন বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে তো আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে তো অনেক সময় অনেক আবার বের হয়ে আসতে গেলেও এমনি আসবে অনেকে করে কি একবারে ডাইরেক্ট মারতেছে মানে শেষ তো সুজা বের হয়ে যাবে সুজা বের হইতে গিয়েই জামেলার মধ্যে পড়ে যাই হোক যত ক্লান্তি হোক না কেন যখন হাজী সাহেব তওয়াফ করে আসেন আসার পরে দুরাকাত নামাজ পড়েন নামাজের পরেই যেখানে সাধারণত মাকাম ইব্রাহিমের আশেপাশে নামাজ পড়েন এই জায়গার কাছেই জমজমের পানির ব্যবস্থা এখানে কুয়াও মূলত এখানে আর এখানে গিয়ে যখন ঠিক মতো পানি পান করে তো আমার মনে হয় যত ক্লান্তি ছিল তো আফের সব ক্লান্তি দূর হয়ে যায় কি আছে সাহেব মাশাআল্লাহ দেখেন তো আল্লাহ পাকি পানির মধ্যে এত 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 পাওয়ার এবং শক্তি রেখে দিয়েছেন আমি একবার হারাম শরীফে দেখলাম যে জমজমের পানির উপরে বয়ান চলতেছে শুধু জমজমের উপরে এই পানির যে বরকত এই বরকতের উপরে বয়ান চলতেছে মহতারাম হাজিরিন বড় আফসোস লাগে বড় আফসোস লাগে বড় আফসোস লাগে যে আমাদের ওইখানে যাওয়ার পরেও মক্কাতে যাওয়ার পরেও অনেক হাজী সাহেব অনেক হাজী সাহেব শুধু একটু পানি এখান থেকে কষ্ট করে নিয়ে যাবে এই না নেওয়ার কারণে এই কষ্টটুকু না করার কারণে ওইখানেও নরমাল পানি পান করে আমি আপনাদেরকে বলি বাংলাদেশ থেকে আপনি চাইলেও পেট ভরে জমজমের পানি প্রতিদিন পান করতে পারবেন না কিন্তু ওইখানে চাইলেই সম্ভব কথা কয় না ওইখানে চাইলেই সম্ভব কিন্তু তারপরেও শুধু একটু পানি নেওয়া লাগবে একটু ক্যারি করা লাগবে একটু কন্টেইনারে ভরে নিতে হবে এই এই অলসতার কারণে ওইখানে গিয়েও নরমাল পানি পান করে জমজমের পানি পান করার নসিব তার হয় না আমি মনে করি আল্লাহ আপনাদেরকে আবারও দোয়া করছি আল্লাহ আপনাদের সবাইকে নিয়ে মক্কা যাওয়ার তৌফিক দান করুন আর নিয়ত করে যাবেন মক্কায় অন্তত যতদিন থাকব এক ফোঁটাও যেন বাইরের পানি পান করতে না হয় সব সময় যেন জমজমের পানি পান করতে পারে যাই হোক আসুন কথা এককানে চলে গেছে আর এককানে তো হযরত হাজেরা বলছিলেন ইদান লা ইউদাইউন আল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদেরকে এখানেও বাঁচায়া রাখতে পারেন আল্লাহ পারছেন নি না পারেন নাই মহতারাম হাজিরিন তাহলে আসুন বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এত কুদরতওয়ালা আল্লাহর জন্য মরুভূমি কি আর ওই জায়গা কি আর এই জায়গা কি সব জায়গা আমার আল্লাহ যেখানে ইচ্ছা সেখানেই বাঁচাইতে পারেন সেখানেই তাকে লালন পালন করতে পারেন আমার আল্লাহর জন্য কোনো কঠিন কিছুই আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন মহতারাম হাজিরিন আসুন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার দাওয়াত দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে হক কথা বলতে গেলে আপনাকে কিছু না কিছু বাধার সম্মুখীন হইতেই হবে তবে একটি কথা এই সেই কথাটা হলো এই হকের জন্য যত বেশি বাধা আসে হক তত মজবুত হয় ঈমানের কারণে যদি কাউকে কোনো জুলুম নির্যাতনের শিকার হওয়া লাগে তাহলে তার ঈমানের পাওয়ার কমে না বাড়ে আরো জোরে বলেন কমে না বাড়ে কিয়ামতের আগে দাজ্জাল আসবে দাজ্জাল দাজ্জাল এক মুমিনকে ধরবে ধরে বলবে তুই আমাকে খোদা মান কোনা আমি তোকে খোদা মানতে পারবো না আমি খোদা মানতে পারবো না দাজ্জালের চোখ হবে একটা কপালে লেখা থাকবে কাফারা তিনটা অক্ষর লেখা থাকবে দেখে মুমিন দেখলেই চিনতে পারবে জলসাফের মতো লেখা থাকবে
মুমিন বলবে না তোমাকে খোদা মানতে পারবো না এমনি এমনিতেই সে তাকে হত্যা করবে হত্যা করার পরে আবার জীবিত করবে জীবিত করার পরে এবার বলবে এখনো কি তুই আমাকে মানবি না যে আমি তোর খোদা কারণ তোকে আমি মানলাম পুনরায় আবার জীবিত করলাম তখন ওই মুমিন বলবে যে আমার ঈমান আলহামদুলিল্লাহ আরো বেশি মজবুত হয়েছে কারণ আমার নবী 1500 বছর আগে 5000 বছর আগে ওই সময়ে যে বলবে আরো কয়েক হাজার কথা বলবে কয়েক হাজার বছরের কথা বলবে আমার নবী হাজার হাজার বছর আগে বলে গিয়েছে যে দাজ্জাল যে হবে তাই দাজ্জাল যে হবে সে মানুষকে মারতে পারবে জীবিত করতে পারবে এই কথা আমার নবী বলে তুই যেহেতু আমাকে মেরে আবার জীবিত করতে পারছিস তাহলে আমি পুরোপুরি বুঝে গেলাম আমার নবীর কথা সত্য তুই দাজ্জাল তুই দাজ্জাল তুই দাজ্জাল এতে কোনো সন্দেহ নেই তো মুমিনের ঈমানের পাওয়ার কমছে না আরো বাড়ছে কথা কয় না কমছে না আরো বাড়ছে বিশ্ব নবী রাহমাতুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কালেমার দাওয়াত গ্রহণ করে কালেমা পড়ে যারা মুসলমান হয়েছে সাহাবায়ে কেরাম তারা তো নির্যাতনের শিকার হয়েছে সাধারণ নির্যাতন না যেই নির্যাতনের কথা আমরা হয়তো চিন্তাও করতে পারবো না কল্পনাও করতে পারবো না কিন্তু নবীর সাহাবীরা সেই নির্যাতন সহ্য করেছেন কিন্তু ঈমান ছেড়ে দেন এক সাহাবীর মা বায়না ধরেছে তুই যদি মুহাম্মদের কালেমা না ছাড়িস আমি তোর মা বলছি খাবো না আমি না খেয়ে মারা যাব আল্লাহু আকবার এখন সন্তান কি এক কঠিন অবস্থার সম্মুখীন হয় মা খায় না ছেলেও ঈমান ছাড়ে না মা খায় না ছেলেও ঈমান ছাড়ে না আমার বন্ধুরা এখানে একটু কথা বলতে হবে আমাকে আপনাকে নবী বড় না মা বড় আরে আল্লাহ আস্তে কই দেখি মা বড় বাবা বড় না নবী বড় আল্লাহ ফখরে বাঙ্গাল হযরত মাওলানা তাজুল ইসলাম রাহমাতুল্লাহ আলাইহ একবার এক অনুষ্ঠানে খাইতে বসছে দাওয়াত তো এই অনুষ্ঠানে ফখরে বাঙ্গাল রাহমাতুল্লাহ এর আব্বাও ছিল দুজন একই জায়গাতে ফখরে বাঙ্গাল রাহমাতুল্লাহ আলাইহ বসছেন একেবারে যিনি খাদেমদারি করবেন খাদেম উনি শুরুটা তো ডান দিক দিয়ে করবে খাদেম তার ডান দিক দিয়ে শুরু করবে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি একেবারে খাদেমের ডান সাইডের মাথায় আর ফখরে বাঙ্গালের বাবা হলেন একটু ভিতরে এখন ওই বেচারা পানি নিয়ে আসে হাত ধুইবে ইতস্ততার মধ্যে পড়ে গেছে কার হাত আগে ধুইবে ফখরে বাঙ্গালের হাত তো সিরিয়ালে উনি পায় এখন বাবাও এখানে এখন বড় ইতস্ততা করতেছে ফখরে বাঙ্গালের হাত ধুইবো না তার বাবার হাত ধুইবো ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারছেন যে এবারে একটা ইতস্ততার মধ্যে পড়ে গেছে ধমক দেখ এই বড় আমার হাত ধো আগে বাফের চাইতে নবীর দাম বেশি আপনারা বুঝলে বুঝছেন না বুঝলে নেই মনে করেন না কিছুক্ষণের জন্য আমি খাদেম তো মানুষ যদি এখানে বসা থাকে এক কাতার তাহলে আমি ডান দিক থেকে শুরু করব এখন এই ডাইনের মাথার মধ্যে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহ দুই চার জনের পরে হইলেন ওনার আব্বা এখন বেচারা চিন্তা করে উনি ফখরে বাঙ্গাল বড় আলেম হইলো ওনার আব্বা তো এখানে এখন বাফের হাত দোয়া মো আগে না ওনার দোয়া মো আগে ফখরে বাঙ্গাল কো আমার হাত দোয়া আগে বেটা বাফের চাইতে নবীর দাম বেশি কারণ নবীর সুন্নাত হলো ডান দিক থেকে দোয়ানো কাজেই সুন্নাতের উপরে আমল করতে গেলে আগে আমাকে হাত দোয়াইতে হয় বাফের হাত দোয়াইলে সুন্নাত আদায় হয় না এই জন্য ফখরে বাঙ্গাল বলছেন বাফের চাইতে নবীর দাম বেশি আল্লাহু আকবার তো এবার আপনারা একটু এখন আপনারা একটু জবাব দিবেন বাফের দাম মায়ের দাম বেশি না নবীর দাম বেশি কোন জায়গাতে গিয়ে যদি সংঘর্ষ হয়ে যায় নবী বলছেন এটা করো মা বাবা যদি করে এটা করিও না তাহলে অবশ্যই অবশ্যই এখানে নবীর বিরুদ্ধাচরণ করা যাবে না অবশ্যই অবশ্যই মা বাবার হুকুমকে অমান্য করে নবীর হুকুম পালন করতে হবে মা খায় না ছেলেও ঈমান ছাড়ে না সর্বশেষ ছেলে ডাক দেখো মা যতই তুমি চেষ্টা করো না কেন যতই তুমি বায়না ধরো না কেন যতই তুমি পানাহার থেকে বিরত থাকো না কেন মা গো ও মা শুনে রাখো আমি বিশ্ব নবীর কালেমা গ্রহণ করেছি মা আমি এই কালেমা কোনোদিন ছাড়তে পারবো না আল্লাহু আকবার কোন আমি কালেমা ছাড়তে পারবো না ঈমান ছাড়তে পারবো না ও মুসলমান ও মুসলমান হকের উপরে অটল আর মজবুত হয়েছিলেন আর অপর দিক থেকে মা ছিলেন তার বিরোধী কিন্তু রহমাতুল লিল
العالمين نبي محمد رسول الله صلى الله عليه وسلم صحابي نبير ان اوپر ایماننا کلمار اوپر مضبوط تکر کرونے ایکتا شمائے گئے دیکھا گیسے جخن شنطان کنو بھابی کنو بھابی تر کتا مننا ما کے وار خوایتے آشنا ما بار چلتا کرتے لگ لین تا ہولے نشتوی ہما کے ایک تو بستے ہو بے یہی جاگر بھی تر کیا سے جئی نبیر کلمہ گرہن کر لے ما کے بھولے جائے ما نا کے مر گئے لے ما ایردی کے پھر آشنا ابو شوئی ایکانے کے سوا سے خوش کرتی گئے شش پر جن تو ما نیجو کلمہ پر مسلمان ہوئے گسے আমার ভাইরা আমার বন্ধুরা তাহলে আসুন তাহলে আসুন হকের উপরে থাকতে গেলে সর্বদিক থেকে কিছু না কিছু ঝামেলা ঝড়ঝাপটা অনেক কিছু আসবে বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে পড়ে থাকেন একদিন বাড়িতে গেলে মা বকাঝকা করেছে থাপ্পড় দিয়েছে কেন নবীর দরবারে গিয়ে এমন করে পড়ে থাকে বিশ্বনবী রাহমাতুল আলামিনের ব্যাপারে উল্টা পাল্টা কিছু কথাবার্তা বলতে আরম্ভ করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না ঘর থেকে আবার ফেরত নবীর দরবারে দৌড় দিয়েছে রাস্তাঘাটে সাহাবায়ে কেরাম তাকে আটকা জিজ্ঞেস করে আবু হুরায়রা কেন এমন করে দৌড়াইতে আসো তোমাকে তো কখনো এমন করে দৌড়া দৌড়িতে আমরা দেখি না সব সময় তুমি শান্ত থাকো আজকে এমন করে কেন দৌড়াইতে আসো ও বন্ধুরা নবীর দরবারে চলে গিয়েছেন নবীর দরবারে চলে গিয়েছেন আল্লাহর নবীর দরবারে আমারে গিয়ে যখন বলছেন বিষয়টা এই নবী গো আমার মা বকাঝকা করেছে আমাকে থাপ্পড় দিয়েছে রাহমাতুল লিল আলামিন বলেন রাহমাতুল লিল আলামিন বলেন আবু হুরায়রা আমি তোমার মায়ের ব্যাপারে তোমাকে কোনো কিছুই সহযোগিতা করতে পারবো না কারণ তোমার মা তোমাকে আঘাত করেছে বকাঝকা করেছে এখানে আমি বিশ্ব নবীর করার কিছুই নাই আমি আপনার কাছে মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আসি নাই আমি আপনার কাছে মায়ের কাছে বিচার চাইতে আসি নাই আমি বিচারের জন্য আসি নাই নবী গো তাহলে কেন এসেছো আল্লাহর নবী গো আমি আপনার কাছে এসেছি আল্লাহ তো আমাকে হেদায়েতের দৌলত দান করেছেন দয়া করে আপনি একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমার মাকেও হেদায়েত দান করেন আরো জোরে আপনি একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমার মাকেও হেদায়েত দান করেন নবী বললেন হ্যাঁ অবশ্যই এটা আমি পারব এটা আমার অধিকার আছে এটা আমার হক অবশ্যই দোয়া করব বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও হে আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও রহমতের নবীর পবিত্র জবান দিয়ে তিন তিন বার বের হয়েছে হযরত আবু হুরায়রা আবার দৌড়াইতে শুরু করলেন সাহাবীরা জিজ্ঞেস করেন কেন দৌড়াও তুমি তো দৌড়াও না এত তাড়াহুড়া এত দৌড়ানো কেন সাহাবী ডাক দেখো আমার নবী আমার মার হেদায়েতের জন্য দোয়া করেছেন আমি একটু দৌড়ায় যাইতে চাই আমি গিয়ে দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়িতে পৌঁছতে পারি নাকি আমার নবীর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে গেছে সেটা আমি একটু দেখতে চাই বিশ্বাস কত জোর কত মজবুত আমারে সারো আটকায় না ফিরায়ও না থামায়ও না আমি একটু দৌড় দিছি এই জন্য নবী আমার মার জন্য দোয়া করেছেন আমি একটু দৌড়তে গিয়ে দেখতে চাই নবীর দোয়াটা আমার বাড়িতে আগে গেছে না আমি আগে গিয়ে পৌঁছতে পারি হযরত আবু হুরায়রা বলেন আমি বাড়ি থেকে দরজায় নক করলাম ভিতর থেকে আওয়াজ আসছে কে আমি বললাম আমি আবু হুরায়রা মা বলতে আছেন মা বলতে আছেন বাবা একটু অপেক্ষা করে আসতেছি হযরত আবু হুরায়রা বলেন মায়ের শব্দ শুনে আমি বুঝতে পেরেছি আমার আগেই নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেছে আমি আসার আগেই মা দোয়া পৌঁছে গেছে আওয়াজেই বুঝতে পারলাম এবার মা গোসল করে বের হয়ে আসলেন দরজা খুললেন এবার আমাকে বলছে বাবা তোরে বকাঝকা করলাম মারপিট করলাম বের হয়ে চলে গেলে তখন থেকে আমার ভিতরে জানি কেমন কেমন করতে আছে ভালো লাগতে ছিল না এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার ছেলেটা যদি ঘরে ফিরে আসে তাহলে ছেলেকে সাথে নিয়ে ছেলে যে ধর্মে কালেমা গ্রহণ করেছে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব
মহতারাম হাজেরিন কষ্ট তো একটু করাই লাগে বিভিন্ন ধরনের কষ্ট একটাই শুধু আমরা বুঝি না যে খালি মারপিট খাইতে হবে এমন না কষ্টের অনেক ধরন আছে অনেক রকমের আছে সব ধরনের কষ্টই হকের উপরে থাকতে গেলে আসবে আসতে পারে কিন্তু সবকিছু হক তো হক এটার উপরে যদি মজবুত হয়ে থাকা যায় তাহলে বিজয় অনিশ্চিত না নিশ্চিত সত্যের উপরে যদি অটল থাকা যায় তাহলে আজ না হোক কাল অবশ্যই সত্যের বিজয় হবেই হবে এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে না হককে কেউ দমন করে রাখতে পারে না ইসলামকে কেউ পরাজিত করে রাখতে পারবে না ইসলামকে কেউ দমন করে রাখতে পারবে না মহতারাম হাজেরিন ইসলাম ধর্ম হক আল্লাহর মনোনীত ধর্ম যতই ঝড়ঝাপটে আসুক না কেন মুসলমানের উপরে যত কিছুই জুলুম নির্যাতন হোক না কেন ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামকে কেউ নিশ্চিহ্ন করার ক্ষমতা রাখে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন যাই হোক আমার বলার কথা ছিল সূরা কাউসার তেলাওয়াত করেছিলাম বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কালেমার দাওয়াত দিচ্ছেন কত কাফের বেঈমানরা নবীকে বাধা দিচ্ছে তিরস্কার করছে গালিগালাজ করছে আঘাত করছে নামাজের সেজদার ভিতরে ভুঁড়ি মাথার উপরে চাপায়া দিয়ে রাখছে যাতে করে মোহাম্মদ কালেমার দাওয়াত দিতে না পারে কিন্তু বন্ধ হইছে বন্ধ হয় না সর্বশেষ তাদের চেষ্টা প্রচেষ্টা সর্বশেষ চেষ্টা যা তাও তারা করে করছে করতেছে করে যাচ্ছে মহতারাম হাজেরিন নবীজির সর্বশেষ ছেলেটা যখন মারা গেছে সর্বশেষ ছেলে যখন মারা গেছে তখন কাফের বেঈমানরা বলতে শুরু করছে যা আর মোহাম্মদের ব্যাপারে কথা বলে লাভ নাই এই বেচারা কিছুদিন এই কালেমার কথা বলবে বলে চলে যাক কারণ যেহেতু তার ছেলে নাই এই কালেমার কথা পরে আর কেউ বলবে না সে নির্বংশ তারা ছেলে না থাকলে না বাঁচলে তাকে আবতার বলতো আবতার দিতে গিয়ে আমার নবী শারীরিক ভাবেও নির্যাতনের শিকার মানসিক ভাবেও নির্যাতনের শিকার ছেলে দিয়েছেন কে নিয়ে গেছেন কে তাহলে ছেলে দিলেন আল্লাহ নিয়েও গেলেন আল্লাহ তো এখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর কি অন্যায় কি অপরাধ কি দোষ কিন্তু তারা বলতে শুরু করেছে মোহাম্মদ নির্বংশ মোহাম্মদ লেস কাটা আমাদের গ্রাম্য ভাষায় কো আট কোরা একেবারে গ্রাম্য ভাষা কারো ছেলে মেয়ে না থাকে কোথায় এটা তো আট কোরা তার মানে কি নাই ছেলে নাই তো দেখেন এইভাবে করে নবীকে তারা কটাক্ষ করছে এটা তো নবীর হাতে না এটা তো নবীর ইচ্ছা অনিচ্ছা না এটা সম্পূর্ণ কার ইচ্ছা আল্লাহ হ্যাঁ এখানে আল্লাহর এই ইচ্ছা কেন যে নবীকে এই ছেলে দিলেন ছেলে দেওয়ার পরে আবার নিয়ে গেলেন নিয়ে এই গালিগালা শুনাইলেন এটাই আল্লাহ কেন করলেন আচ্ছা দেখেন তো একটু চিন্তা করে আল্লাহ যদি ছেলে না দিতেন তাহলে এখানেও কিছু ঝামেলা আছে কারণ কেউ কেউ তখন নবীকার মানুষই বলতো না অন্য কোনো কিছু বলা শুরু করতো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দিলেন তো আবার নিয়ে গেলেন কেন না নিলেই তো ইজামেলা হইতো না তারা এই কথাগুলো বলবার সুযোগ পাইতো না তো আল্লাহই তো নেওয়ার কারণে বন্ধুকে এই গালিগালা শুনবার একটা ব্যবস্থা করে দিছে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন এই নেওয়ার পিছনেও এখানে অনেক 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 বড় হিকমত কাজ করে কারণ আল্লাহর নবীকে আল্লাহ বেশি ভালোবাসেন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন আমার আপনার নবীকে সবচাইতে দামি নবী বানাইছেন সবচেয়ে বড় নবী বানাইছেন সর্বশ্রেষ্ঠ নবী বানাইছেন আর এই সর্বশ্রেষ্ঠ নবীটা টিকায় রাখতে হলে ছেলেকে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার আর কোনো বিকল্প নাই এই জন্য ছেলে বড়ই হইতে দেন নাই আল্লাহ নিয়ে গেছে এখন আপনারা একটু সামান্য সময়ের জন্য খেয়াল করবেন একেবারে গুরুত্বপূর্ণ খুব বেশি মনোযোগ সহকারে শুনতে হবে নবীর ছেলেরা যদি বড় হয়ে বাঁচতেন যদি বড় হইতেন বাঁচতেন বড় হইতেন তাহলে দুই অবস্থা বড় হইলে দুই অবস্থা হয়তো তারাও নবী হইতেন অথবা নবী হইতেন না এই দুই সুরতের বাহিরে আর কোনো সুরত নাই নবীর ছেলেরা যদি বড় হইতেন তো বড় হয়ে তারা নবী হইতেন অথবা নবী হইতেন না দুইটাই তো হবে যদি নবীর ছেলে বড় হওয়ার পরে নবী হইতেন না তাহলে আমার আপনার নবীর মর্যাদা অন্যান্য নবীর চাইতে একদিক দিয়ে কমে যায় কারণ ইব্রাহিম নবীর ছেলে ইসহাক আলাইহিসসালাম নবী ইসহাক আলাইহিসসালামের ছেলে ইয়াকুব আলাইহিসসালাম নবী ইয়াকুব আলাইহিসসালামের ছেলে ইউসুফ আলাইহিসসালাম নবী মহতারাম হাজেরিন দাউদ আলাইহিসসালাম নবী দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম নবী দেখেন আপনারা খেয়াল করেন ইয়াহইয়া জাকারিয়া আলাইহিসসালাম নবী জাকারিয়া আলাইহিসসালামের ছেলে ইয়াহইয়া আলাইহিসসালাম নবী তো অন্যান্য নবীদের ছেলেরাও নবী হইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর ছেলে যদি নবী না হন তাহলে নবীর মর্যাদা এই দিক থেকে অন্যান্য নবীর মর্যাদার চাইতে
সব দিক না হলো এই দিক থেকে এই দিক থেকে আমার আপনার নবীর মর্যাদা অন্যান্য নবীর চেয়ে কমে যায় আপনারা ইনসাফের সাথে বলবেন আমার আপনার নবীর মর্যাদা কি অন্যান্য নবীর চেয়ে কম আচ্ছা এবারে আসেন যদি ছেলে বড় হয় নবী হন তাহলে কি হবে নবী যদি নবীর ছেলেরা বড় হয়ে যদি নবী হন তাহলে নবীর মর্যাদা অন্যান্য নবীর সমান হয় অন্যান্য নবীর বলে কেমনে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে নবী ইসহাক আলাইহিস সালামের ছেলে নবী ইয়াকুব আলাইহিস সালামের ছেলে নবী তো নবী গরে নবী হইছেন নবীর ছেলে নবী এটা তো অন্যান্য নবীদেরও আছে আমাদের নবীর ছেলে ও নবী তাহলে নবীর মর্যাদা অন্যান্য নবীর সমান হয় কারণ আমার আপনার নবীর ছেলে যদি নবী হয়ে যান তাহলে আমার আপনার নবী যে শেষ নবী এই শেষ টাইটেলটা আর থাকে এই শেষটা তো আর থাকে না কারণ শেষ হইলে তো শেষের পরে আর থাকবে না এখন আমার নবীর ছেলে যদি নবী হয় তো আমাদের নবী যে শেষ নবী এই শেষ নবীর উপাধি আর থাকে না তো শেষ নবী হওয়ার কারণেই আমার আপনার নবীর শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠত্ব ঠিকানোর ব্যবস্থা হলো শেষ নবী নাই নবুয়ত কিয়ামত পর্যন্ত চলমান এখন আপনারা ইমানের আওয়াজে ইনসাফের আওয়াজে আওয়াজ করে বলবেন আমার আপনার নবী শেষ নবী না আরো নবী আছে আমার আপনার নবী শেষ নবী না আরো নবী আছে নবীর ছেলে ওই আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখলেন না বড় করলেন না যাতে পরবর্তীতে নবী হওয়া নয় আর না হওয়া নিয়া যাতে কোনো ঝামেলা না হয় নবী বানাইতে গেলে আমার নবী শেষ নবী থাকে না সেই জায়গায় 1300 বছর পরে সেই ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের সেই চেরাগ বিবির ছেলে টেরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কখনোই নবী হতে পারে না মহতারাম হাজেরিন তো আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ে গেছেন কেন যে আর এই ঝামেলায় যাতে না থাকে নবী যদি না বানায় তো আপনার মর্যাদা অন্যান্য নবীর চেয়ে কম হয়ে যায় নবী যদি বানায় তো আপনার শেষ নবীর টাইটেল থাকে না যার কারণে আপনার মর্যাদা শ্রেষ্ঠত্বের মর্যাদা থাকে না এই জন্য এই ঝামেলা থেকে বাঁচানোর জন্যই আপনার শ্রেষ্ঠত্ব টিকানোর জন্যই আমি আল্লাহ অল্প বয়সেই আপনার ছেলেদেরকে নিয়ে আসলাম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান نبيل وكان الله بكل شيء عليما আল্লাহ বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ তিনি আল্লাহর রাসূল ওয়া খাতামান নবিয়্যিন এবং তিনি শেষ নবী এবং তিনি শেষ নবী মুহতারাম হাজেরিন তো আল্লাহর নবীর ছেলেদেরকে নিয়ে গেছে এখন কাফের বেঈমানদের একটা গ্রুপ এই গ্রুপের নেতার নাম ছিল আস ইবনে ওয়াইল সেই আস ইবনে ওয়াইল বলতে শুরু করছে আরে মুহাম্মাদের কথা বাদ দাও মুহাম্মাদের কথা বাদ দাও তার কথা বলবা না সে নির্বংশ সে কি নির্বংশ তার ছেলে নাই কিছুদিন সে নিজে কালেমার কথা বলবে মরার পরে আর এই কালেমার কথা বলার কোনো লোক পাওয়া যাবে না ইসলামের কথা আর কেউ বলবে না তার মান মর্যাদার কথা আর কেউ বলবে না কাজেই বাদ দাও তার কথা শুনলো না কিছুদিন যাক এমনি এমনি সে চলে যাবে এরপরে আর এই মিশন চলবে না আপনাদের কি মনে হয় চলছে না আর আসতে বলেন না চলছে না আল্লাহু আকবার আল্লাহু আকবার চলছে কি চলছে না আমার নবী এই কথাগুলো শুনে একটু মনক্ষুণ্ণ একটু মনক্ষুণ্ণ আল্লাহ আমাকে ছেলে দিলেন নিয়ে গেলেন তো ছেলে নিয়ে যাওয়ার কারণে এমনিতে তো মনে একটু কষ্ট মানবীয় বৈশিষ্ট্যের কারণে ছেলে মারা গেলে একটু না একটু কষ্ট তো নবীর মনেও আছে এরপরে এটাকে পুঁজি করে কাফের বেঈমানরা আমাকে এই জাতের কথা বলে এই কথা বলে নবীর মনের কষ্টের পরিমাণটা আর একটু বেশি চেহারা কেন একটু মলিন আমার আল্লাহ দেখেননি না দেখেন না নবীর চেহারা মলিন এটা আমার আল্লাহর কাছে ভালো লাগে না নবীর মনে বড় কষ্ট এটাও আল্লাহর কাছে ভালো লাগে না রাহমাতুল লিল আলামিন মন করলো এখানে একটু মলিন আমার আল্লাহ বলেন না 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 আমার হাবিবের মন খারাপ থাকতে পারে না আমার হাবিবের চেহারা মলিন থাকতে পারে না জিবরাইল যাও আমার বন্ধুর কাছে গিয়ে কোরআনের সূরাটি নাজিল করে দাও নাম সূরা কাউসার জিবরাইল এসে কোন নবী গো কেন চেহারা মলিন করেন আল্লাহ আপনার উপরে সূরা নাজিল করেছেন শুনেন ইন্না আতাইনাকাল কাউসার ফসাল্লি লিরব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাবিব তাদের কথা শুনে আপনি চেহারা মলিন করেন আপনি মনক্ষুণ্ণ হন কেন না মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নাই আমি আল্লাহ অবশ্যই আপনাকে কাউসার দান করলাম হাবিব আপনার ছেলে না হয় কিন্তু আপনার সুনাম টিকিয়ে রাখার জন্য আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম
আমার ভাইরা আল্লাহ কাউসার দান করলেন কি দান করলেন এটা অনেক লম্বা কথা আজকে আর এখানে হাত দেওয়া যাবে না এমনি একটু সময় বেশি হয়ে গিয়েছে মহতারাম হাজরিন আল্লাহর নবীর মান মর্যাদা ইজ্জত সম্মান সবকিছু টিকায় রাখার জন্য আল্লাহ নবীকে আল্লাহ কাউসার দিয়েছেন আয়াত মাত্র তিনটা সূরা বড় ছোট এর থেকে ছোট আর কোনো সূরা নাই এই তিনটা আয়াতের ভিতরে প্রথম আয়াত ইন্না আতাইনাকাল কাউসার এখানে আমার আপনার নবীর শান মান আল্লাহ আলোচনা করেছেন ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার এখানে আমার নবীর কর্মসূচি কি প্রোগ্রাম কি সেই প্রোগ্রামের কথা আল্লাহ বলেছেন ইন্না শানিকা হুয়াল আবতার এই পরের শেষ আয়াতে আমার আল্লাহ যারা নবীকে গালিগালাজ করেছিল তাদের পরিণাম কি সেই পরিণামের বর্ণনা দিয়েছেন একবারে যদি সহজে বলি প্রথম আয়াতে আমার নবীর শান দ্বিতীয় আয়াতে নবীর প্রোগ্রাম তৃতীয় আয়াতে আমার আল্লাহ নবীর বিরোধীদের পরিণাম বর্ণনা করেছেন মানে নবীর মর্যাদা কি নবীর কাজ কি নবীর বিরোধিতার পরিণাম কি কয় আয়াত কথা কয় না আয়াত তিনটা ছোট সূরা সবচেয়ে ছোট সূরা প্রথম আয়াতে নবীর শান দ্বিতীয় আয়াতে নবীর প্রোগ্রাম তৃতীয় আয়াতে নবীর বিরোধীদের পরিণাম এই তিন আয়াত আল্লাহ নাজিল করেছেন আজকে শুধুমাত্র নাজিল হইছে অদূর পর্যন্তই থাক বাকি কিছু কথা ইনশাআল্লাহ আগামী জুমা থেকে বলার চেষ্টা করব যা বলছি শুনছি ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন আমলযোগ্য কথাগুলোর উপর আল্লাহ যেন আমলের তৌফিক দান করেন আমিন ইয়া রাব্বাল আলামিন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন